बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम वरहमतुल्ला बंधुरा देश और देशर बाहरे भाई बंधुरा भिडियो देखते हैं देखें सबाई के अनेक अनेक शुभेच्छा और अभिनंदन जाना भिडियो आज के शुरू कर भिडियो शुरू आगे अपन सबा के जो बोलते सबाई अवश्य नमाज कलम पढ़ें भलो थकबें एम बर्तमान जे आर करोनार जे आससे से दिक्कत के आपनारा सबाई हिफाजत थकबें और बसि बेसि इस्तेगफार करबें और आसले कथा ना बाड़िए हमें जो भिडियोर दिखे जाएक कथा बोली हे जो गाड़ीगुल्लो थकबे आज के धरें 1000 सीसी गाड़ी भिडियोते जो गाड़ी थको हे प्रथम थको टयोटा पिलार्स 2000 मॉडल तपर आपने थकते से या टयोटा व्हिट्स 2010 तपर जो गाड़ी थकते से 2015 अपने सुजुकी वैगनआर एक नतुनर मतो गाड़ी मात्र 20,000 किलो चलते यह गाड़ी अपनारा भिडियोते इनशाला थकते से बंधुरा आपनारा भिडियो प्रथम के शेष पर्त अवश्य देखें ना देखले क्योंकि आसले एक जो जिस मिस करते सबाई धैर्य सहकारे देखें आसले भिडियो एक दीर्घायित है सबाई एक धैर्य सहकारे दया देखें इनशाला बंधुरा एन जो प्रथम गाड़ी देखा से टयोटा पिलार्स एट 2000 मॉडल 2004 रेजिस्ट्रेशन और 1000 सीसी गाड़ी अपने गाड़ी ए फर्स्ट पार्टी नामे आपनर पेपार्सो अलहमदुल्ला 21-22 कमप्लीट आपनर जेटा बोलते अपने लाइटगुल्लो देखें प्रत्येक लाइट क्योंकि अलहमदुल्ला ओरिजिनल प्रत्येक लाइट एखो ओरिजिनल अपने नम्बर प्लेट अपनी इन्श्योर कर गाड़ी को हिटिंग स्टोरी आसे कि ना और कलर तो अपना देखिए पाचन अलहमदुल्ला अनेक भलो आई लाइट अलहमदुल्ला अनेक फ्रेश एखो ओरिजिनल आ और सामने पिछने ग्लासो एखो ओरिजिनल और बडिर जो कंडिशन देखते हैं से हमें बी बडिर जो कंडिशन अपने जे फ्रेश ये देखते हैं से आसले किसु किसु पूरा गाड़ी ओरिजिनल कलर ही आछे किसु किसु जगह टाच आप करेछि जेमन सामने बाम्पार अपने को सैडर जो दरजा का ख्याल नाई पिछले बाम रंग बाकी रंगगुल्लो अलहमदुल्ला ओरिजिनल आपने चाकागार चाकागुल्लो अलहमदुल्ला अनेक भलो आज है बंधुरा कथा ना बारे जो गाड़ीटर इंजिन साइड अपने देखा बंधुरा कथा ना बाड़िए जो टयोटा पिलार्स इंजिन साइड अपने देखा ये 1000 सीसी वीवीटीआई इंजिन टयोटार वीवीटीआई इंजिन 4 सिलिंडर गाड़ी अपने अलहमदुल्ला अनेक भलो आज है देखें ये जिसगल आपके इन्श्योर कर गाड़ी को हिटिंग स्टोरी को जापान जो कलर थे से कलरटा एखो क्यों रे गए यह जिसगल देखें प्रत्येक जिनिस एखो क्यों कैमरा जो दूर हमें देखान चेष्टा कर इनशाला सब समय कारण प्रत्येक जिनिस देखें प्रत्येक जिस अलहमदुल्ला अनेक भलो आपने डाय बैटारी लागान आपने प्रत्येक जिस देखें अपने एसी अपने इंजिन फिटिंग देवे आसले गाड़ी को हाथाहाती है कि ना और गाड़ी तेले चले एखो तेले आपनारा चाहले एलपीजी गैस को सीएनजी गैस को नीते पर समस्या नहीं बंधुरा टयोटा पिलार्सर हमें जो आउटसाइड अपने देखाई अलहमदुल्ला देखें प्रत्येक पार्ट क्योंकि एखो अलहमदुल्ला अनेक फ्रेश आछे अपने चाका थेके शुरू कर प्रत्येक जिनिस एखो भलो आछे गाड़ीटर जो है से तो प्रथम शुद्ध सामने सामने बाम्पर पिछने बाम्पर साइडे दुटी दरजा रूम कर देखें बाकीगुल्लो क्योंकि अलहमदुल्ला अनेक भलो आछे अपने रेंज सेट शुरू कर प्रत्येक ग्लास अलहमदुल्ला अनेक फ्रेश आछे बंधुरा एखन आमि जे गाड़ीटर टयोटा पिलार्सर इंटिरियरटा जदि देखाई अलहमदुल्ला देखें प्रत्येक जिनिस एखो अनेक फ्रेश आछे आपनार स्टारिंग आपनाके इनश्योर करबे गाड़ी आसले कोनो धरनेर ओभार माने राफ यूज हय नाई एई जिनिसटा आपनाके इनश्योर करबे गाड़ीटर एकटा स्पेशाल जेटा ई आछे मिटारटा मिटारटा अनेक आमार काछे अनेक भालो लागे कार काछे केमन लागे जानि ना अनेक आमार काछे खुबई भालो लागे आर एकटा जिनिस सेटा होच्छे एई जे जिनिसगुलो आपनि देखें प्रत्येकटा जिनिस खुबई सुंदर आछे प्रत्येक जिनिस खूब ही सुंदर आर एट फेब्रिक सीट किन्तु ऊपर आर्टिफिशियल लेदार बिस्किट दिए सीट कवर बनानो आछे देखें पिछड़ा गाड़ी बाहर थेके छोटो मन हलो गाड़ी किन्तु मेनलि गाड़ी किन्तु भितरे किन्तु अनेक जगह अलहमदुलिल्लाह अनेक जगह आछे आर एकटा जिनिस सेटा होच्छे आपनि एई जिनिसगुलो देखें एइगुलो किन्तु आपनाके इनश्योर करबे स्टिकारगुलो इनश्योर करबे गाड़ी किन्तु एखोनो ओरिजिनल आछे ग्लासगुलो ठीक आछे आर एई गाड़ीर क्षेत्रे बोलि जेहेतु 1000 सीसी गाड़ीटी अपने तेले आसे बर्तमान अपनारा चाहले जदि को भाई एलपीजी गैस करते करते पर यार सबसे प्राइवेट यूजर जो अवश्य भलो फैमिली यूजर जो तरह बाच्चा काच्चा आकूल बाबा मा आ मेडिकल टेडिकल नया लागे जो बर्तमान जो परिस्थिति कारण बहरे ट्रांसपोर्ट पावाओ कठिन अपने टाइम मतो बाड़ी एक गाड़ी थकले इनशाला अपनी जो समय जो जगह मुव करते हैं ये एक प्लस पॉइंट और बर्तमान तो आसले जो ट्रांसपोर्टगुल्लो आज है बहरे जो सीएनजी बोलें पाठर बोलें सेगुलो अपने नियमित टाइम मतो अपना जो दरकार तक पाचन ना से क्षेत्र में एक गाड़ी बाड़ा अनेक आसले बिलासीते ना गाड़ी एखन एक प्रयोजन सबार ही तई बंधुरा जर एबिलिटी आल्ला दी से इनशाला
এই জিনিসগুলো মাথায় রেখে একটা গাড়ি নিয়ে নেবেন, ছোটোখাটো যাই পারেন। আর সেই গাড়িটি আসলে প্রয়োজনে লাগবে, আসলে এটা বিলাসিতা না গাড়িটা, ঠিক আছে। আর যদি কেউ চান যে পাঠা উভার বা এতে করে রুটি রুজির ব্যবস্থা করবেন, সেটাও এই গাড়ি দেওয়া সম্ভব ইনশাল্লাহ। বন্ধুরা, টয়টা পিলাটসের 2000 মডেলের এই গাড়িটির আমি যদি পিছন সাইডটা আপনাদের দেখাই, ওইটা একটু ঘুরে দেখো, পিছন সাইডটা যদি দেখে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি দেখেন, এই জিনিসগুলো এই যে করজগুলো আপনাকে ইনশিওর করবে, গাড়ির কোনো ধরনের হিটিং স্টোরি নাই, দেখেন এই জিনিসগুলো আপনাকে ইনশিওর করবে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর এই গাড়িটির ব্যাক লাইটটা একটু স্কেচ আছে, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, ইনশাল্লাহ আপনারা চাইলে, যেহেতু অরিজিনাল আছে আমরা চেঞ্জ করি নাই, আর যেটা লাগাবো সেটা অরিজিনালই হবে। আর আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা করতে পারি নাই, বাকি ওই লাইটটাও ভালো আছে, আপনারা চাইলে আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো। আর এই গাড়িটির যেটা আপনার হিটিং স্টোরি যদি থাকতো, দেখেন নাম্বার প্লেটগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারতেন। আর এই যে সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে, আর টিভি ব্যাক ক্যামেরার ব্যাপারটা যদি বলি, টিভি ব্যাক ক্যামেরা আপনারা চাইলে আমরা লাগাই দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি ব্যাকডালাটা আপনাদের, এই গাড়ির ব্যাকডালার ভিতরটা আপনাদের দেখাই, আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও ভালো আছে। দেখেন এই জিনিসগুলো দেখেন, এগুলো কিন্তু জং খেয়ে পুরাই হয়ে যায় অনেক ক্ষেত্রে, এই গাড়ির ক্ষেত্রে সেটা হয় নাই। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ, প্রত্যেকটা জিনিস অনেক ফ্রেশ আছে। এই যে এই গাড়িটা, এগুলো যদি দেখায় দেখেন আপনার এই করজগুলো মানে জয়েন্টগুলো, সাধারণত যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনার পুটিন দিয়ে ই করা থাকতো। আপনার ব্যাকডালার ভিতরটা দেখেন, সুপার, অনেক সুপার কন্ডিশনে আছে ইনশাল্লাহ। বন্ধুরা, টয়টা পিলাটস 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন। এই গাড়িটির পেপার্স আলহামদুলিল্লাহ এক বছর দুই বছর আপলোড করা আছে। আর এখনও যেহেতু ফার্স্ট পার্টির নামে, যে কোনো সময় আপনারা মালিকানা করার জন্য কোনো সমস্যা নাই। আর আমরা মালিকানা ছাড়া কোনো গাড়ি ইনশাল্লাহ ডেলিভারি দিই না, আপনারা এটা মাথায় রাখবেন। আপনি গাড়ি ক্রয় করতে হলে আপনাকে মালিকানা অবশ্যই আমাদের থেকে করে নিতে হবে। আর একটা জিনিস, এই গাড়িটা আমি প্রাইস চাচ্ছি 6,45,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। তবে কোনো ভাই বন্ধু আমাদের সামনে যদি বসেন, ইনশাল্লাহ দাম নিয়ে বাঁচবে না, আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে আমি যে গাড়িটি এখন দেখাচ্ছি বন্ধুরা, এই গাড়িটি হচ্ছে টয়টা ভিটস 2010 মডেল, 2016 রেজিস্ট্রেশন এই গাড়িটি, 1000 সিসির এই গাড়িটি। আর এই গাড়িটির আমি যদি আপনার ইয়েগুলো দেখাই, দেখেন হেডলাইট আপনার, এই যে এখানে যে আপনার অরিজিনাল যে ফগ লাইট থাকে, প্রত্যেকটা জিনিস এখনও ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও অরিজিনাল। আপনার যে শো গ্রিল দেখেন, শো গ্রিল আপনার নাম্বার প্লেটটা আপনাকে ইনশিওর করবে গাড়িটি কোনো ধরনের হিটিং স্টোরি নাই। এই যে পাশের হেডলাইটটা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর বন্ধু, এই গাড়িটি আউটসাইডটা যদি দেখাই, এই গাড়িটি অনেক ফ্রেশ আছে, কিন্তু আসলে এমন ছিল না, কিছু কিছু জায়গায় রিক্সার আসা ছিল, সেই জন্য আমার ডান সাইডটা টাচ আপ করতে হয়েছে আর কি। আর বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এখন যদি ইঞ্জিন সাইডটা এই গাড়ি দেখাই, বন্ধুরা কথা না বাড়িয়ে আমি যদি টয়টা ভিটসের ইঞ্জিন সাইডটা আপনাদের দেখাই, এটা 1000 সিসির ভিবিটিআই ইঞ্জিন। আর যেহেতু 2010 মডেল, 2016 রেজিস্ট্রেশন, একটা গাড়ি 2016 থেকে 4 বছর চললে গাড়ির কী হতে পারে আপনাদের অবশ্যই ভালো মতো জানা আছে। আপনারা এই জিনিসগুলো দেখেন, যদি বডি টাইপটা দেখায়, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনও কিন্তু অরিজিনাল আছে। এটা ভিবিটিআই 1000 সিসি একটা ইঞ্জিন, তেলে চলছে, এখনও তেলে আছে। আপনারা চাইলে এলপিজি বা সিএনজি যেটাই করতে চান করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এখন টয়টা ভিটসের আমি যদি ইন্টিরিয়ারটা দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস একদম এখনও নতুনের মতো। এই জিনিসগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস অনেক ভালো আছে। আর আপনার যে যেটা অল অটো, আপনার হেডলাইট আপার মানে উঁচা নিচা করতে পারবেন, সেই জিনিসটাও এখনও আছে। আর এই যে মিরর ডিটেক্ট হবে, এগুলো আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছে। প্রত্যেকটা জিনিস দেখেন অনেক অনেক ফ্রেশ, আপনাকে প্রত্যেকটা জিনিস দেখেন, এই জিনিসগুলো দেখেন। আর আসলে এই গাড়িটি ডাক্তার সাহেব চালিয়েছেন, উনি ইউনাইটেডের এক ডাক্তার, আসলে উনি নিজ হাতেই ড্রাইভ করছে গাড়িটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখনও। আর আপনার এটা যেটা বলি, সেটা হচ্ছে এখানে টিভি ক্যামেরা যেটা আছে, এখন এটা লাগানো ইয়ে আছে। আর আপনার সামনে গিলাস যেটা দেখেন, এই জিনিসগুলো কিন্তু অনেক এখনও অরিজিনাল। এই স্টিকারগুলো আপনাকে শিওর করবে, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখনও। আর যেহেতু ডাক্তার সাহেব নিজে ইউজ করছে, আসলে কোনো ড্রাইভারকে তিনি দেন নাই, আর যেহেতু তেলেই চলছে গাড়িটি আলহামদুলিল্লাহ কম চলছে। আর সেক্ষেত্রে এই গাড়িটি আসলে যদি কোনো ভাই প্রাইভেট ইউজ করতে চান, এটা কোনো ব্যাপার না। আর এই গাড়িটি কিন্তু 4 এয়ার ব্যাগের গাড়ি, আপনি কোনো কারণে যদি কোনো দুর্ঘটনায় ইত্যতিত হয়, সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো সেভ করবে। এটা এই সাইডে আছে, এখানে আছে 4 এয়ার ব্যাগ, সেক্ষেত্রে কিন্তু কোনো দুর্ঘটনা প্রতি হলে আপনাকে অনেক সেভ করবে। আর সেভ করা মানে তো আল্লাহ, তারপরেও তো প্রযুক্তি যেহেতু আগে আছে, এগুলো আপনাকে ইনশাল্লাহ ই করবে আর কি।
বন্ধুরা টয়োটা ভিটসের পিছন সাইডটা যদি আমি দেখাই দেখেন এই জিনিসগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো অনেক অনেক ফ্রেশ আছে। আপনি গ্লাসটা দেখেন আর এই যে ডাক্তার যে চালিয়েছে তার যে এটা থাকে লোগো সেটাও আছে। আর যেটা হয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ আছে। ব্যাকলাইট বলেন এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো অরিজিনাল। বন্ধুরা এই গাড়িটির আমি যদি ব্যাকডালার ভিতরটা দেখাই আসলে আমি যেটা বলছিলাম প্রথম থেকে সেটা হচ্ছে সিএনজি গাড়ি, এখনও কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, সেই জিনিসটা আপনাদের দেখানোর জন্য আমি আসলে এটাই করছি। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও অনেক ভালো আছে। বন্ধুরা 2016-17 এই গাড়িটা আমি আজকিন, আমার আজকিন প্রাইস হচ্ছে 8,45,000 টাকা আমাদের আজকিন প্রাইস। আর এটা আমাদের ফিক্সড প্রাইস না, আপনারা আসবেন গাড়ি চালিয়ে দেখবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে বাঁচবে না। বন্ধুরা এখন যে গাড়ি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে সুজুকি ওয়াগানার 2015 মডেলের এই গাড়িটি। 2015-টাই রেজিস্ট্রেশন, 1000 সিসির গাড়ি, অল অটো ম্যানুয়াল গিয়ার, গাড়িটি মাত্র 20,000 করে চলেছে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক এখনও অরিজিনাল আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও অরিজিনাল। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল। এই যে আপনার নাম্বার প্লেটটা কিন্তু আপনাকে ইনশিওর করতেছে যে গাড়িটি কোনো হিটিং স্টোরি নাই। আর আপনার আউটলুকটা দেখতেছেন আসলে রিক্সার একটা আঁচর ছিল, একটা নদীটা ছিল আপনি দরজায়, সেগুলো আমরা টাচ আপ করেছি। তাছাড়া বাকি কালারটা অরিজিনাল আছে, আপনার চাকাগুলোও নতুন আছে, পেপারসটাও আলহামদুলিল্লাহ অনেক ভরপুর আছে। আর এই গাড়িটি যদি আমি ইঞ্জিন সাইডটা দেখাই বন্ধুরা, এই সুজুকি ওয়াগানারের যদি আমি ইঞ্জিন সাইডটা দেখাই, আমি তো প্রথমেই বলেছি যেটা এই গাড়ি এই ভিডিওতে একটা আকর্ষণ আছে সেটা হচ্ছে মাত্র 20,000 কিলো চলছে সুজুকি ওয়াগানার। সেই গাড়িটি আপনাদের আমি এখন দেখাচ্ছি, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কিন্তু আলহামদুলিল্লাহ এখনও নতুনের মতো আছে। শুধু ইঞ্জিনটা না, প্রত্যেকটা স্টিকের দিকে আপনি তাকান, প্রত্যেকটা স্টিক এখন পর্যন্ত গেলে এখন কোনো খোলা ইয়ে করা হয় নাই। আপনার এটা কিন্তু ড্রাই ব্যাটারি লাগানো আছে, আর এই গাড়িটি কোনো সময় তেল গ্যাস শুধু আর কি এলপিজি বা সিএনজি করা হয় নাই, সেক্ষেত্রে আপনি যদি চান সিএনজি বা এলপিজি করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা সুজুকি ওয়াগানারের যদি ভিতর সাইডটা দেখে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, এই গাড়িটি অনেক ফ্রেশ আর সুপার কন্ডিশনে আছে। বা যেহেতু তেলে চলছে মাত্র 20,000 কিলো চলেছে, আপনি এই জিনিসগুলো দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর কোনো ভাই যদি এটা নিয়ে রুটি রুজির ব্যবস্থা করতে চান ভাড়ায় চালাবেন সেটাও সম্ভব। আর কোনো আর এটা যেহেতু ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ড্রাইভার ভাইরা যদি চান যে রুটি রুজির ব্যবস্থা করবেন যেহেতু আপনি রেন্টে বা এতে আপনি চালাতে পারবেন ইনশাল্লাহ। আর সাধারণত ম্যানুয়াল গিয়ার গাড়িতে যেটা হয় সেটা হচ্ছে আপনার যদি ম্যানুয়াল গিয়ারে আপনি তেল গ্যাস কিন্তু অনেক কম খায়। বন্ধুরা সুজুকি ওয়াগানের আমি যদি পিছন সাইডটা দেখে দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, কিন্তু গাড়িটি একদম ফ্রেশ। আর ব্যাকডার ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও আলহামদুলিল্লাহ অরিজিনাল। আর এই গাড়িটির আমি প্রাইস চাচ্ছি 6,85,000 টাকা, এটা আমাদের আজকের প্রাইস, এটা আমাদের ফিক্সড প্রাইস না, ইনশাল্লাহ আপনারা আসবেন, দাম নিয়ে ইনশাল্লাহ বাঁচবে না। বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আর বলার আগে বলে যাচ্ছি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আশপাশে যারা আছে সবাইকে ভালো রাখবেন। আর সামনে যেহেতু রমজান আগত, আমরা সবাই এই রমজান মাসটা ইবাদত বন্দি ভিতরে কাটিয়ে দেবো ইনশাল্লাহ, সেই নিয়ত রাখবো। আল্লাহ যেন সবাইকে তিরিশটা রোজা এবং রাখার তৌফিক দান করে। আর একটা জিনিস সেটা হচ্ছে আমি ভিডিও শেষ করার আগে আমার ঠিকানাটা আবার বলে যাচ্ছি। আমার ঠিকানাটা বাড়ি নম্বর 1/3 রোড নম্বর 3 নবীনগর প্রকল্প হাউজিং ঢাকা উদ্যান মোহাম্মদপুর বেড়িবাদ। আর আমার ফোন নম্বর 01724951002। আর আমার আরেকটি নাম্বার আছে 01687343151। বন্ধুরা মাফ করবেন আসলে অনেক সময় নামাজে বা অন্য অনেক সময় কাজ থাকে, জরুরত থাকে, সেই কারণের জন্য ফোন ধরতে পারি না, অনেক দিনে অনেক কাজে আমলে বসতে হয়, তাই আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকে ওই যদি গ্রামীণে না পান তাহলে এয়ারটেলে ওই নাম্বারটায় ফোন দিলে ইনশাল্লাহ পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।